শুদ্ধতার আলোয় সবুজ পৃথিবী। রোদ্দুরপুর ছিল একসময় সবুজের স্নেহে মোড়া এক স্বপ্নীল গ্রাম। চারদিকে দিগন্তজোড়া গাছপালা, টলমলে নদী, আর বাতাসে ভাসত শুদ্ধ মাটির ঘ্রাণ। শিশুরা খেলে বেড়াত ছা ঘেরা বাগানে, নদীর জলে মাছেরা মুক্তির সুর গাইত। কিন্তু সময় বদলাতে লাগলো। মানুষ গাছ কাটতে শুরু করলো, নদীর বুকে ফেলতে লাগলো প্লাস্টিক আর আবর্জনা। নির্মল বাতাস ঘন ধোঁয়ায় ঢেকে গেল, নদীর স্বচ্ছ জল হয়ে উঠল বিষাক্ত। সবুজ রোদ্দুরপুর যেন নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছিল। এই পরিবর্তনে সবচেয়ে বেশি ব্যথিত ছিল ছোট্ট আরিবা। সে প্রকৃতির মনের কথা বুঝত, গাছেদের কান্না শুনতে পেত, নদীর কষ্ট অনুভব করত। প্রতিবার কেউ গাছ কাটতে গেলে সে ছুটে গিয়ে বলতো, একটি গাছ মানে একটি জীবন। নিঃশ্বাস ফেলার জন্য কি একটু সবুজও রাখব না? কিন্তু কেউ তার কথা শুনত না, বরং হাসত। এক রাতে স্বপ্নে আরিবা দেখল এক আকাশী পোশাকের পরী এসে তার সামনে দাঁড়িয়ে বলছে, শুদ্ধতার আলো ছড়িয়ে দাও, সবুজ পৃথিবীর গল্প শোনাও, মানুষকে বোঝাও, তাহলেই প্রকৃতি ফিরে পাবে তার হারানো রূপ। সকাল হতেই আরিবা সংকল্প করল, সে চেষ্টা চালিয়ে যাবে। সে বন্ধুদের নিয়েই শুরু করলো এক অভিযান। পরিষ্কার করলো গ্রামের রাস্তা, নদীর ধারে ছোট ছোট চারা রোপণ করলো, সবাইকে বোঝাতে লাগলো প্রকৃতিকে ভালোবাসার কথা। প্রথমে কেউ গুরুত্ব দিন না, কিন্তু ধীরে ধীরে গ্রামের মানুষের চোখ খুলতে শুরু করলো। তারা বুঝতে পারল নিজেদের ভুল। একে একে সবাই গাছ লাগাতে শুরু করলো, নদীকে আগের মতো স্বচ্ছ করলো, আর প্লাস্টিক ব্যবহার বন্ধ করলো। কয়েক বছর পর রোদ্দুরপুর ফিরে পেল তার হারানো সৌন্দর্য। নদী আবার টলমল স্বচ্ছ, গাছেরা বাতাসে দুলছে, পাখিরা গাইছে নতুন দিনের গান। সেই রাতে আবার আরিবা স্বপ্ন দেখল, পরী খুশি হয়ে বলছে, শুদ্ধতার গল্প শোনালে প্রকৃতিও হাসে। সবুজ পৃথিবী গড়ে ওঠে ভালোবাসায়। আরিবা হাসল, কারণ সে জানত, একটি ছোট উদ্যোগও বদলে দিতে পারে গোটা পৃথিবী।